আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। রনি ভাই আসার পর তো সুন্দর সুন্দর বক্তা বাচ্চা দেখছি, দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা পৌষটের পূর্ব পাশে। আর আমি মূলত বকনা গরু এবং প্রেগনেন্ট গরু নিয়ে ব্যবসা করি, ঠিক আছে। আজকে দর্শকদের আমি 5টা গরু দেখাবো, তার ভিতরে আপনারা 4টা বকনা এবং একটা প্রেগনেন্ট দেখাবো আজকে দর্শকদের। তবে আমি পাবনা জেলা ঈশ্বরদী থানা এই গরুর জগতে আজকে চ্যালেঞ্জ রাখলাম যে আমার 5টা গরুর জাত নিয়ে আমি আজকে চ্যালেঞ্জে থাকবো, যে এর উপরে জাত আর গরু হয় না ইনশাল্লাহ, কোথাও তো কোনো ডেয়ারি ফার্ম দেখাইতে পারবে না। তবে আজকে যে প্রেগনেন্টটা দেখাবো একটা 6 মাসের প্রেগনেন্ট, আর 8 মাসের আর 10 মাসের সব বকনা দেখাবো, 11 মাসের। আচ্ছা, তো রনি ভাই চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দর্শকদের বকনাগুলো দেখান এবং প্রেগনেন্টগুলো দেখান। বন্ধুরা, শুরুতে একটা বড় সড়ো বক্তা দেখছেন, খাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, শুরুতে 1 নম্বর এই বক্তাটার জাতন বয়সটা বিস্তারিত ভাই। এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা, ঠিক আছে। এটা হলো আপনার 6 মাসের প্রেগনেন্ট ভাই। আচ্ছা, এটা 6 মাসের প্রেগনেন্ট। যে দর্শক নেবে অবশ্যই চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে, এবং আমার কাছে কার্ড আছে এবং তার সারা ডাক্তার নিয়ে আসি, যেখান থেকে যে প্রান্তের থেকে চেক দিক না কেন তারা সে চেক দিতে পারবে, কোনো সমস্যা নাই। এবং যদি সে চিন্তা করে যে আমি বাসায় গিয়ে চেক দিব, ঠিক আছে, এখান থেকে গরু নিয়ে যা বাসায় যা চেক দিব, অবশ্যই বাসায় যাও চেক দিতে পারবে, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, চেক দিয়ে দেখে শুনে দেখে নিতে পারবে। দেখেন এই প্রেগনেন্টটা দেখান, যে দর্শক একটু পিছন সাইডটা দেখেন, মাথাটা ভার আছে একদম, মাথা আর মাজাটার স্ট্যান্ডার্ডটা কি দেখেন গরুটা। আচ্ছা, উলান পালানটা দেখি। হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শকদের, গরুটা খুব সাদনা গরু ভাই। এই দেখেন, দেখছেন উলানটা, দেখছেন 6 মাসের প্রেগনেন্ট, উলান আল্লাহর রহমতে স্বয়ং সম্পূর্ণ ছাড়ি দিয়েছে। আর একটা জিনিসটা দেখেন, 4টা নিপুল দেখেন 4 জায়গাতে, আর নিপুলগুলা বেশ বড় বড় এবং যথেষ্ট পরিমাণ দুধ দহনের ক্ষেত্রে সুবিধা এই গরুটার, এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ উলান ছাড়বে ভাইয়া, এটা যথেষ্ট উলান, যথেষ্ট উলান ছাড়বে এবং খুব শান্ত প্রকৃতির। এই দেখেন ভাই, দেখছেন খুব শান্ত স্বভাবের, খুব শান্ত স্বভাবের গরু। এটা 6 মাসের প্রেগনেন্ট, আল্লাহ দিলে এটা যখন আপনার আর 3 মাস লালন পালন করতে পারবে, তাহলে পরে এর যে উলানটা ছাড়বে, এই দেখেন এই উলানের ডিলটা দেখেন, দেখছেন উলানের গঠনটা দেখেন, যে একটা গরু যে কত বড় উলান হইতে পারে এই গরুটার। এখন 6 মাসে যদি উলান এতটুকু উলান ছাড়তে থাকে, তাহলে এবার যত দিন যাবে ভাই তত উলান ছাড়বে এই গরুটার। বন্ধুরা, অপর পাশ থেকে দেখছেন 1 নম্বরের বক্তাটা, বড় সড়ো একটা বক্তা দেখছেন, আর আপনারা শুনেছেন প্রেগনেন্ট আছে, এটা 6 মাসের। হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ। রনি ভাই, অদাঁত তো নাকি? হ্যাঁ, এটা এখনো দাঁত হয় নাই, অদাঁতে গরুটা 6 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, তো রনি ভাই তাহলে 1 নম্বর প্রেগনেন্ট, এটার দামটা কেমন রাখছেন? এটার আমি দাম রাখছি, চাওয়ার দাম হলো 1,65,000 টাকা। দাম দর কি করতে পারবে? এটা সীমিত দরদাম করতে পারবে ভাই। বন্ধুরা, দেখলেন আপনারা 1 নম্বর প্রেগনেন্ট বকনা 6 মাসের, আর রনি ভাই দামটা বলে দিলেন 1,65,000। হ্যাঁ, 65,000 টাকা। টাকার দিকে কি, এই যে এই গরুটা যখন আপনার 9 মাস বা বাচ্চা দেওয়ার আগ মতো যে উলানটা ছাড়বে, ঠিক আছে, এই উলানটার যে গঠন, এখন যে গঠনটা আছে, এই গঠনের পরেই মনে হচ্ছে যে অনেক বড় একটা উলান এই গরুটার উলান হবে আর কি। তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, 2 নম্বরের বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা হলো এসিআই বীজের একটা রানী বিটের বাচ্চা, হলস্টিয়ান ফ্রিজিয়ান। এর গলা, মাথাটা দেখান, যে এক বিদ্যা মাথা এবং ছোট মাথা এবং ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, গলাটা চিকন, মাজাটা দেখান, এবং যে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য দেখার দরকার, ইনশাল্লাহ সেই স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্য এই বাচ্চাটার ভিতরে আছে ইনশাল্লাহ। ভালো পার্সেন্ট আশা করা যাচ্ছে। ভালো পার্সেন্ট মানে যদি দর্শক বলে যে 100% হলস্টিয়ান ফ্রিজিয়ান, তবে আমি এটাতে 100তে 100 আমি যে বাচ্চাগুলো আজকে দেখাবো দর্শকদের, সেই বাচ্চাগুলো ইনশাল্লাহ দর্শক দেখবে। আচ্ছা, উলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শকদের, যেটার উলানটা কত সুন্দর। এই দেখেন উলানটা, দেখছেন নিপল ঠিক আছে 4টা। উলানটা কি দেখেন তো, হলস্টিয়ান ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চার উলানটা কি আসছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ উলান আসছে, এবং হাত পা গুলো খুব অস্থির। অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা, এটার বয়সটা কেমন হবে ভাই? এটার বয়স আছে আপনার 8 মাস বয়স আছে ভাই। বয়সটা শুনলেন, 8 মাস। হ্যাঁ, 8 মাস বয়স। তাহলে রনি ভাই, 2 নম্বরের বকনার দামটা কেমন রাখছেন? এটার ফিক্সড দাম থাকবে 75,000 টাকা। 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর, এই 3টার একটা লট আছে, ফিক্সড দাম 75,000 টাকা লট। এটা সিঙ্গেল নিলে 75? হ্যাঁ, লট নিলেও 75, কোনো দরদামের জায়গা নাই, কেননা বাচ্চা দেখে টাকা দিবে আমাকে। প্রয়োজনে আমি এই বাচ্চা যে দর্শক আসবে, আসি সরজমিনে লাইটে সাইডে দেখি শুনে তারপর নিতে পারবে। তো বন্ধুরা শুনলেন, 2 নম্বর বকনার দাম 75,000 টাকা ফিক্সড রেট।
আর তারপর দেখছেন এখানে 3 নম্বর বকনা, এটার খাওয়া ঠিক আছে। রনি ভাই 3 নম্বর এটার জাতমান বয়সটা বিস্তারিত। এটাও একটা এসিআই যেটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা রানী বিটের বাচ্চা। এর উপরে আর কোনো জাত পার্সেন্ট আর যদি দর্শক চায় আমার দেওয়ার মতো আর ক্যাপাসিটি নাই, বা যে কোনো ডেইরি ফার্মে আর দিতে পারবে না যদি এর উপর যদি আর কোনো দর্শক বাচ্চা চায়। খুব ভালো পার্সেন্ট, এর উপরে কোনো পার্সেন্টই হয় না। আচ্ছা, মাথা, গলা, হাত পালে যে ব্যাপারগুলো আপনারা ভালোভাবে দেখবেন। হ্যাঁ, মাথাটা দেখেন কত ছোট্ট মাথা, এবং তার মাজাটা কি, এবং তার হাত পাগুলো কত সুন্দর, এবং পাগুলো স্টেট বাই স্টেট। আচ্ছা, এটার উলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, এটার উলানটাও দেখান দর্শকদের, যে একটা এসিআই বীজের বাচ্চার যে উলানের যে ডিলটা থাকে সেই ডিলটা দেখান, এই দেখেন। ঠিক আছে, নিবেন চারটা। এটার যে উলান ছাড়বে, এসব বাচ্চার যে উলানটা আসবে, আশা করা যায় প্রথম বিয়ানে এটা 20+ দুধের গাবি হবে ইনশাল্লাহ। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা, এটার বয়সটা কেমন হবে ভাই? এটার বয়স আপনার 8 মাস প্লাস বয়স হবে। আচ্ছা, আর এটার দাম তাহলে 75। এটার দামও ফিক্সড 75,000 টাকা, কোনো দরদাম নাই, সুযোগ নাই আমার কাছে। বন্ধুরা শুনলেন, 3 নম্বর বকনার দামও ফিক্সড 75,000। জি ভাই। তারপর দেখছেন 4 নম্বর বকনা, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই 4 নম্বর এটা জাতমান বয়সটা? বা এটাও একটা এসিআই বীজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটারও মাথা মাজাটা দেখান, এটা খুব শখের একটা গরু ছিল ভাইয়া, দেখছেন মাথায় যে বাসায়, যার বাসায় ছিল মাথায় উনি মেহেদি দিয়ে দিয়েছে, মেহেদি, একটা মেহেদি দিয়ে দিছে। যা বাচ্চাটা খুব শৌখিন একটা বাচ্চা ছিল, খুব শখের বাচ্চা ছিল, যাকে আমি দোকান থেকে নিয়ে আসছি বাচ্চাটার ডিলটা কত সুন্দর, যে একটা লম্বা চড়া আছে। হ্যাঁ, বেশ লম্বা চড়া গাবি, এবং হাত পাগুলা স্টেট বাই স্টেট খাড়া খাড়া, যে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকার দরকার, আমার গরুর ভিতর যদি সেই বৈশিষ্ট্য না থাকে দর্শকের নেওয়া লাগবে না। টাকা দিয়ে দর্শক কেন খারাপ মানে গরু নিবে এত টাকা দিয়ে? আমার কথা হলো পরিষ্কার কথা, যদি ভালো লাগলে ইনশাল্লাহ নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই। আচ্ছা, উলান পালানটা? হ্যাঁ, এটার উলান পালানটা দেখাচ্ছি দাঁড়ান। এটার উলান পালানো যে সুন্দর একটা উলান পালান আসছে, মাশাআল্লাহ উলান, এই দেখেন এটার উলানটা দেখেন, দেখছেন উলান ভালো আছে, নিপিল চারটা দেখছেন, উলানের জায়গা আছে ভালো দেখছেন। উলান কি উলান পর্যাপ্ত দুধের গাভী হবে, দুধ হবে এগুলো, এইসব গরুগুলার 4টা নিপুল 4 জায়গায়, উলানের ডিলটাই আলাদা, শখটাই আলাদা। আর রনি ভাই 4 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 8 মাস বয়স আছে ভাই, 8 মাস প্লাস বয়স আছে। তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4 নম্বরের বকনার দামও রনি ভাই ফিক্সড করে দিয়েছেন 75,000 টাকা। 75,000 টাকা। জি ভাইয়া। আর তারপরে পাশে এটা দেখছেন 5 নম্বর বকনা, এটা একটা বড়সড় বকনা দেখছেন, খাওয়া ঠিক আছে। রনি ভাই 5 নম্বর এটার জাতমান বয়সটা? ভাই এটা হলো একটা রেড ফ্রিজিয়ান ভাই, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান। এর কালারটা, এর মাথাটা এবং পাগুলা দর্শকদের সুন্দর করে দেখাবেন, ঠিক আছে? দর্শক রেড ফ্রিজিয়ান নামে এখন লাল সাদা হলে পারে দর্শকেরা রেড ফ্রিজিয়ান মানে খামার ডেয়ারি ফার্ম চালায়, কিন্তু প্রকৃত যে রেড ফ্রিজিয়ান, যেটা অধিক দুধের যে রেড ফ্রিজিয়ানগুলা, সেটা দর্শক এখন আমার মনে হয় যে অরিজিনালটা কোথাও পায় নাই। গরুটা এখনো কিন্তু দাঁত হয় নাই ভাই, এই গরুটার এখনো অদাঁত গরু। এটা আপনার হয়তো বা শীতের শেষের দিকে এখন গরুটা হিটে আসবে, গরুটা বিগ সাইজের গরু হবে। এখন এটার বয়স আছে আপনার 11 মাস বয়স আছে। 11 মাসে এত বড় সরো? হ্যাঁ, 11 মাসে এত বড় সরো, এবং ওর মাথা মাজা এবং তার বডিটা দেখেন, অধিক দুধ পাইছে বাচ্চাটা, ঠিক আছে? এবং অধিক দুধের একটা গাভী হবে ইনশাল্লাহ, আমরা আশা করতে পারি এই গাভীটা নিয়ে, একটা স্বপ্ন দেখতে পারি যে না এটা খুব দুধের গাভী হবে। আচ্ছা, উলান পালানটা এটা কি অবস্থা? আচ্ছা, এটার উলান পালানটা দেখেন দর্শকদের, যে উলান পালানের গঠনালীটা কেমন আছে ইনশাল্লাহ, এই দেখেন এটার উলানটা দেখছেন, এই দেখেন উলান ভালো আছে, চারটা দেখছেন, উলান ভালো, এবং 4টা নিপুলি 4 জায়গা, এবং দুধের যে শ্যাপটুকু, এখান থেকে যে দুধের শ্যাপটুকু নামে সেটা দেখেন, দেখছেন এই দেখেন কত সফট, অত্যন্ত পরিমাণ সফট, এবং পাগুলা বেশ মোটা মোটা। আচ্ছা, বকনা এটাও শান্ত স্বভাবের দেখা? হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের বকনা ভাই এটাও। অপর পাশ থেকে দেখছেন এটা 5 নম্বর বকনা, বর্ষা শুনেছেন 11 থেকে 12 মাস হবে। জি ভাইয়া। তো রনি ভাই তাহলে 5 নম্বরের এই বকনাটার দামটা কেমন রাখছেন? এটার ফিক্সড দাম থাকবে হচ্ছে আপনার 92,000 টাকা। বন্ধুরা শুনলেন, 5 নম্বর বকনার দাম রনি ভাই ফিক্সড বলে দিলেন 92,000 টাকা ভাইয়া। টাকার দিকে তাকাইলে এই জাত নিতে পারবে না। বহুত ডেয়ারি ফার্ম আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা গ্রামে, যদি এমন যদি ডিলের গরু এবং এমন যদি জাত দেখাইতে পারে, তারপরে আমি চ্যালেঞ্জে থাকলাম এই গরু নিয়ে আমি ইনশাল্লাহ। এটা হাজার হাজার দর্শক আমার এই প্রোগ্রামটা দেখবে। আমার এই গরু যে আজকে যে 5টা গরু দেখাইছি, এই গরুর ভিতরে যদি কোনো রকমের খুঁত থাকে অথবা যদি কোনো সমস্যা থাকে, এবং যদি আমার গরু যদি জাত নিয়ে যদি কোনো লোক চ্যালেঞ্জ করতে চায়, তাহলে আমি ইনশাল্লাহ এই 5টা বকনা নিব এবং প্রেগনেন্ট নিয়ে আমি জাত নিয়ে চ্যালেঞ্জে থাকলাম ইনশাল্লাহ।
রনি ভাই আজকে দর্শকদের সুন্দর সুন্দর কিছু বক্তা বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে বা কোনো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, দর্শকদের আমরা চাই সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি মানসম্মত গরু রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, কিন্তু যখন আমরা ভালো কিছু নিয়ে আসি সেটা কিন্তু মূল্যায়ন পাই না আমরা। তো মূল্যায়ন হয়তো বা যে 100 জন কাস্টমার থাকলে যদি 10 জন মূল্যায়ন দেয় ওইটাই আমাদের কাছে সব থেকে বড়, 90 জনের মূল্যায়ন আমাদের প্রয়োজন নাই। তবে তাদের জন্য যে আমরা যে নর্মাল বাচ্চা নিয়ে আসবো সেটা নিয়ে আসবো না। তো আমি আমার পছন্দসাহী এবং আমি যে জাতগুলো নিয়ে আসছি আজকে দর্শকদের দেখালাম, এগুলো যদি গরু যদি একটা দুইটা লালন পালন করতে পারে তো আল্লাহর রহমতে তার একটা ভালো রকমের একটা স্বপ্ন বা আশার বা ভবিষ্যৎ থাকবে একটা গরু নিয়ে, যে না আমি এই গরুটার থেকে ভালো কিছু প্রফিট পাবো এবং এটার থেকে আমি সামনের দিকে অগ্রসর হইতে পারবো ইনশাল্লাহ, এবং এখান থেকে কিছু তারা জাতও নির্ণয় করতে পারবে। তাহলে আপনি আশাবাদী যে আজকে যে বকনা বাচ্চা বা প্রেগনেন্টটা দেখালেন জাতীয় মানে এটা আমার জীবনের মানে আমার ব্যবসার শুরুতে বা শেষের অবধিতেও আমি এমন কালেকশন কখনো নিয়ে আসি নাই যে এর উপর আর কালেকশন আছে। আমি খুব বাছাই করে এই বকনাগুলো নিয়ে আসি, কালেকশন করলে তো অ্যাভেলেবেল কালেকশন করতে পারছি অবশ্যই, কিন্তু এত ইয়াতে 5টা মাত্র গরু কালেকশন করছি আজকে দর্শকদের জন্য। আচ্ছা রনি ভাই সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।